কত শত ইট। হ্যাঁ দেখে এটা একটু বানানোটা একটু দেখে। হ্যাঁ এটা কি মাটি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস প্রসেস। কখনো দেখি নাই কাছ থেকে, আজকে প্রথম দেখলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ধুলো মাখা এক গ্রামে উপস্থিত হইলাম হঠাৎ। শীতের দিনে এত ধুলা থাকে বুঝে নেই। শীতের দিনে সবকিছু কিন্তু আর্দ্র থাকে। আচ্ছা, ধুলা হওয়ার কারণ বুঝলাম। এটা হচ্ছে ইট ভাটার এলাকা, পাশে হচ্ছে ইট ভাটা, যেখানে প্রচুর পরিমাণ ধুলা মাটি নেয়, যার ফলে বালু বা মাটি এগুলো চারপাশে ছড়াই গেছে। হ্যাঁ বল, বাইক নিয়ে যাওয়া যাবে? আচ্ছা, ইটের কাজ করতেছে, ভাবলাম একটু দেখে আসে। আমি যদিও ইটের ভাটার এলাকার লোক, বাট তারপরও কখনো কাছ থেকে দেখা হয় নাই, ভাবলাম একটু কাছ থেকে দেখেই যাই আর ওর সাথে একটু কথা বলে যায়। বাট আমার হাঁটাহাঁটি কিন্তু এখন পর্যন্ত নিষেধ। সো এই যে কাঁচা ইট, কত শত ইট। হ্যাঁ এই যে একটা ভাটা, ওই পাশে আরেকটা ভাটা আছে, মানে এটার ঠিক সাইডে দেখেন কি পরিমাণ ইট। চমৎকার। এই ভাটার নাম কি? এমবিটি, নিশ্চয়ই কোনো মানুষের নামের সংক্ষেপ। সালাম আলাইকুম ভাই, এই ভাটার নাম কি? মৌ ভাটা। এটার নাম কি? এমবিটি নাকি? ও আচ্ছা, নামের ওটা খরমার মতো, তাই না? সিলমোহরের মতো, মানে জাস্ট সুন্দর। সুন্দর লাগে না জানোর? তুমি রিলস বানাচ্ছ? হ্যাঁ, দিনে কয়টা বানাতে পারেন পার পার্সন? আপনারা একাই 3000 করে বানা ফেলেন? মাশাআল্লাহ, বাহ। ও একটা ইট 80 পয়সা। সুন্দর। দেখে এটা একটু বানানোটা একটু দেখে। হ্যাঁ আচ্ছা, ভালো দিয়ে একটু ক্লিয়ার করে নিতে হয়। আচ্ছা, তাহলে বাড়ি কোথায় চাচার? চরবিহারি। এটা কি মাটি? মিক্স করতেছে কই? ওই যে এই মেশিনের মতো মিক্স করে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস প্রসেস। সুন্দর। হুই, মেশিন ঘোরা শুরু হয়ে গেছে। মাটি প্রসেস হচ্ছে আর কি। বাহ, সুন্দর। কখনো দেখি নাই কাছ থেকে, আজকে প্রথম দেখলাম। সো প্রসেসটা শুরু হয় আসলে এখান থেকে। মাটি নিয়ে আসা হয় ট্রাক ভরে, অ্যান্ড দেন সেইটা মেশিনের মাধ্যমে মাটিটা প্রসেস হয়ে একদম মিক্স হয়ে এই পাশ দিয়ে বের হয়, অ্যান্ড দেন এটা চলে যায় কই, যারা ইট বানাচ্ছে তার কাছে এইখানে। তো ওনারা মেনলি 6-7 জনে ইট বানায়। ইট বানানোর জন্য এই যে খর্মা দেখলাম, একটা খর্মা আছে। সো এটা শুকানোর পর মেবি ওই যে ভাটার মধ্যে নিয়ে পুড়বে আগুনে। যারা বানাচ্ছে, যারা মাটি প্রসেস করতেছে, যারা মাটি নিয়ে আসতেছে, আবার সেখান থেকে মাটি এখানে নিয়ে আসতেছে, এরা সবাই একটা টিম। আর ওনারা আসছে দূর থেকে, ওনারা এখানে লোকাল কোনো কর্মচারী না, এটা সিজনাল কর্মচারী মনে হয়। তো ওই যে একটা ঘর দেখা যায় দূরে, তো ওইখানে তারা থাকেন রাতে, যে কয়েকদিন কাজ করবে, দেন চলে যাবে। যাক, ব্যাপারটা দেখলাম, ভালো লাগলো, দেখাইতে পেরেও ভালো লাগলো। হ্যাঁ এই তো, লেটস গো ব্যাক। এপাশ দিয়ে হুট করে যাচ্ছিলাম, জানতাম না যে ইট ভাটা দেখাবো, হয়ে গেল, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন টেক কেয়ার অ্যান্ড স্টে উইথ রোড স্টোরিজ বাই মিশু।